হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে তুলে দেবো। যে ভিডিওতে মানে আলোচনা করব একটা চার্জারের ব্যাপারে। তো এটাতে যেটা বলবো সেটা হচ্ছে যে আমার সেটটাতে চার্জারটা মানে কী বলবো, খারাপ হয়নি অ্যাকচুয়ালি, কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এটা চার্জারটা কিন্তু চার্জ হচ্ছে, আমি যেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এটাতে চার্জ হতেছিল, কিন্তু খুব স্লো গোটা রাতে এক চার্জ হচ্ছে ফুল চার্জ, সে আবার কোনো কিছু না করলে। তো তার জন্য আমি একটা নতুন চার্জার নিয়ে এসেছি। এই চার্জারটাতে দেখো কী লেখা আছে তোমার, যে এমআই ইউএসবি টাইপ সি কেবল। আচ্ছা, এইটা তো দেখছি এর উপরে কেমন চার্জ হচ্ছে। তো এই প্রবলেমটা যদি কারো হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এটা নিয়ে আসতে পারো। এটাতে কিন্তু চার্জ খুব মনে হচ্ছে দ্রুত হবে, দোকানদার তো সেটাই বলেছে। তো জাস্ট তোমাদের সামনে ওপেন করছি, দেখি। আমিও প্রথম কিনে আনলাম, দেখা যাচ্ছে, খুলছি। এটা থেকে ওপেন করা হলো, দেখা যাচ্ছে কি আছে। এটা থেকে জাস্ট ওপেন করে, এই যে এটা জাস্ট, এটাই, কিছু নেই, একটা রাবার দিয়ে তোমার ইয়ে করানো আছে। এটা তোমার হচ্ছে টাইপ সি চার্জার। এই যে, এরপরে দেখছি চার্জ করে কীরকম চার্জ হয়। আর এটা আমার খারাপ চার্জারটা। তো এটাতে দেখো কি সব তোমার ডিটেলস দেওয়া আছে। তো এরপরে দেখাচ্ছি যেটা কত টাকা নিল সেটা দেখা। এটা কোন দোকান থেকে নিলাম, মহেন্দ্র টেলিকম, হয়েছে তো। টেক্স দেখো কত কি নিয়েছে, 210 টাকা প্রাইস, কিন্তু ইয়ার জিএসটি নিয়েছে 18 টাকা 98 পয়সা। টোটাল হলো তোমার 249 টাকা। আচ্ছা দেখো, আচ্ছা বিলটা কার নামে হয়েছে? যার নামে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো বন্ধুরা দেখলো তো, টাইপ সির প্রবলেম যদি তোমাদেরও হয়ে থাকে এরকম, আজ মানে প্রচণ্ড গ্যাস দিচ্ছে, তো এরকম যদি তোমাদেরও প্রবলেম হয় তাহলে তোমরা কিন্তু চার্জারটা কিনে নেবে। আর আর কি, ফোনটা চার্জ দিবে তাহলে খুব তাড়াতাড়ি চার্জ হবে। থ্যাংক ইউ, বাই বাই।